নমস্কার। আমি আমি শ্রী রামকৃষ্ণ মিশন শিল্প মন্দির কম্পিউটার সেন্টারে 01-এ 2023 সিসিএ ব্যাচের ছাত্র। আজ আমি আপনাদেরকে আমার যে আইওটি প্রজেক্টের ফায়ার অ্যালার্ম সম্পর্কে কিছু বলতে চাই। আসলে আমরা সকলেই জানি আগুন একটি খুব বিধ্বংসী জিনিস, যার কবলে এসে দেশের অনেক সম্পত্তি ক্ষতি হয় এবং অনেকে নিজের প্রাণ হারায়। এই আগুন সম্পর্কে আমরা যদি পূর্বেই কিছু ব্যবস্থা গ্রহণ করতে পারি, তাহলেই বা আগুন যখন লাগে সেই সময় আমরা যদি জানতে পারি, তাহলে আমরা খুব সেই সময় কোনো আগুন সম্পর্কে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবো এবং তার থেকে আমরা বাঁচতে পারবো। আমার এই প্রজেক্টটি মূলত সেই বিষয়ের উপর নির্ভর করেই তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ঘর তৈরি করেছি এবং এই প্রজেক্টটি মূলত একটি আরডিনো বোর্ড, একটি ফ্লেম সেন্সর এবং একটি বাজার দিয়ে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ঘর তৈরি, আমি যে এই ঘরটাকে একটি পাওয়ার ব্যাংক দিয়ে যদি আমি পাওয়ার দিই, আপনারা দেখতে পাবেন এখানে একটা সবুজ আলো জ্বলছে এবং আমি যদি এই জ্বলন্ত মোমবাতিটাকে এই ঘরের মধ্যে প্রবেশ করাই, আপনারা সঙ্গে সঙ্গে একটি বাজারের আওয়াজ শুনতে পাবেন এবং দেখতে পাবেন যে একটি লাল আলো জ্বলছে নিচ্ছে। আমার এই প্রজেক্টটি বা এই টাইপের ফায়ার অ্যালার্ম যদি কোনো কলকারখানা বা কোনো বাড়িতে লাগানো হয়, সেই সময় যদি মানুষ অন্য কোনো কাজে ব্যস্তও থাকে এবং অন্য কোনো জায়গায় যদি বাড়িতে আগুন লাগে, তাহলে এই ফায়ার অ্যালার্ম সিস্টেমটি তৎক্ষণাৎ সেই বাড়ির লোকজন বা সেই কলকারখানায় যদি কেউ থাকে বা যে কোনো জায়গায় কোনো মানুষ যদি থাকে, তাকে সঙ্গে সঙ্গে সচেতন করে দেবে এবং তিনি সেই আগুন লাগার পূর্ব মুহূর্তে সেটাকে রোধ করতে পারবে এবং কোনো বড় দুর্যোগের হাত থেকে রক্ষা পেতে পারবে। ধন্যবাদ।